আসসালামু আলাইকুম। কাছে দূরে আমাকে যারা দেখতে ও শুনতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। আমি নুসরাত এলাহি, অকুপেশনাল থেরাপিস্ট, কর্মরত আছি ব্রেইনজিপ বাংলাদেশে। বর্তমানে অনেক প্যারেন্টসরাই একটা জিনিস কমপ্লেন করে থাকে, সেটা হচ্ছে তাদের বাচ্চারা দাঁতে দাঁত কাটে বা একটা দাঁতের সাথে আরেকটি দাঁত লাগিয়ে অনবরত শব্দ করতে থাকে, যেটাকে আমরা বলি টিথ গ্রিন্ডিং। বর্তমানে অনেক বাচ্চাদের মধ্যেই দেখা যায় তারা এভাবে দাঁতে দাঁত লাগিয়ে অনবরত শব্দ করতে থাকে এবং বেশিরভাগই অটিজম বাচ্চাদের বা বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের মধ্যেই এই জিনিসটা বেশি দেখা যায়। আবার বাসায় কোনো মেহমানের উপস্থিতির কারণে বাচ্চারা অনেক বেশি স্ট্রেসড শো করে। এখন আমি আলোচনা করব এটা কিভাবে সমাধান করা যেতে পারে। সাধারণত বাচ্চার এজ বাড়ার সাথে সাথে এই সমস্যাটা অনেক ক্ষেত্রেই কমে যায় এবং বেশিরভাগ ক্ষেত্রেই এটা একদম ডিমিনিশড হয়ে যেতে পারে। তবে যদি মনে করেন যে এখনও সমস্যাটা সমাধান হচ্ছে না বা বাচ্চা খুব বেশি করছে, তখন আপনি কি করবেন? প্রথমত, বাচ্চার যদি সেন্সরি ইস্যুসের কারণে বাচ্চা টিথ গ্রিন্ডিং করে থাকে, তবে প্রথমেই আমাদের সেন্সরি ডায়েটটা ফলো করতে হবে, তার বিহেভিয়ার ম্যানেজমেন্ট করতে হবে সেই সাথে, এবং বাচ্চা যদি কোনো কারণে অ্যাঙ্গারনেস শো করে থাকে তবে আমাদের অ্যাঙ্গার ম্যানেজমেন্টও করতে হবে। বাচ্চাকে ঘুমাতে যাওয়ার আগে ব্রিদিং এক্সারসাইজ করানো যেতে পারে এবং বাচ্চার যদি ওরাল মোটর ডিসফাংশন থাকে তবে ওরাল মোটর কিছু এক্সারসাইজ করাতে হবে, তার জ এবং গাম মাসেলগুলো মাসাজ করে দিতে হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো স্লিপ হাইজেন গাইডলাইন মেনটেন করতে হবে, যে বাচ্চা ঘুমাতে যাওয়ার আগে কিভাবে হাইজেন মেনটেন করে সে ঘুমাতে যাবে সেটা খেয়াল রাখতে হবে। সেই সাথে বাচ্চার অভিভাবক বাচ্চার সাথে ঘুমাতে যাওয়ার আগে বেড টাইম স্টোরিজ, বিভিন্ন ধরনের মজার গল্প শুনিয়ে তাকে রিল্যাক্স করে তারপরে ঘুমাতে দিতে হবে। আরেকটি অন্যতম উপায় হলো বাচ্চাকে বেশি পরিমাণে পানি খাওয়ানো, কারণ কেননা এমন অনেক কেস রয়েছে যেগুলোতে বাচ্চার ডিহাইড্রেশনের কারণেও টিথ গ্রিন্ডিং করে থাকে। টিথ গ্রিন্ডিংটা আবার অন্য হাইপোসেন্সিটিভ যে বাচ্চাগুলো থাকে তাদের মধ্যেও দেখা যায়, বা যেসব বাচ্চারা শুধুমাত্র ওরাল হাইপোসেন্সিটিভিটি থাকে তাদের মধ্যেও দেখা যায়। সেক্ষেত্রে বাচ্চার মাসেল টোনও কম থাকতে পারে বা তার বডি অ্যাওয়ারনেস অনেক পোর থাকতে পারে। আরও কিছু কাজ করানো, যেমন বাচ্চা সেন্সরি ইস্যুস বা ওরাল মোটর ফাংশনের জন্য কিছু প্রোপিওসেপটিভ ফিডব্যাক দেয়া, যেমন জেন্টেল প্রেশার বা জেন্টেল মাসাজ দেওয়া তার জ মাসেল এবং তার গামের মধ্যে। বাচ্চাকে বেশি ব্রাশ করানো, বাচ্চার জন্য সেন্সরি চিউজ বা চিউইং টিউব ব্যবহার করা যেতে পারে। আবার অন্যদিকে ভাইব্রেটর ব্রাশ ব্যবহার করা, কিন্তু যেটা পরিমাণে খুবই কম ব্যবহার করতে হবে। এই নিয়মগুলো বা এক্সারসাইজগুলো করানোর সময় বা আগে অবশ্যই যে কোনো থেরাপিস্টের শরণাপন্ন হতে হবে এবং তাদের সাজেশন অনুযায়ী কাজগুলো করতে হবে। আশা করি আমার আলোচনাটি আপনাদের বুঝতে সুবিধা হয়েছে এবং আপনারা আমার আলোচনা থেকে কিছু না কিছু হলেও সহযোগিতা পাবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।